নে তো কিরম বলে সেন যাহা আমার বাড়ির কোন দিকে এবার মাংসের গন্ধ যায়। হো জামাই, ভালো আছেন? হ্যাঁ তোমরা ভালো আছেন? হ্যাঁ আমরা ভালো আছি। আচ্ছা পোল্ট্রি নিয়ে আসেন। হ্যাঁ জামাই, তোমার শ্বশুর একটু মাংস আনছে। বসো বসো, খেয়ে দিয়ে যাও, এই তো হয়ে গেছে রান্না। বসো বসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই না আমরা হঠাৎ করে আসি না তো, খবর সবর করবা। খুব ভালো টেস্ট হইয়া, ভালো রান্না করে পারেন তোমরা। শালা জামাই যেদিনকায় মাংস আনো ওদিনকায় আসি হাজির। আজকাও মোর ভাগটো কমাই দিল, খাহা কি খালি। বাপ রে বাপ, সেদিন খালি মাংস নিয়ে আসিনি, রান্না হইতে না হইতে জামাই আসি হাজির, লাস্টে মুইয়া পানুনি। আজকা নিয়ে আসি ফের আজকা একদম মন ভরাই খাওয়া হবে। কই গে কোনা গেল মাংসটা রান দেখ। আজকে পোল্ট্রি নিয়ে আসেন। মনে করি না আজকা মন ভরাই খাম, শালা জামাই আজকাও হাজির, মন তো করে না। খুব ভালো হয়। আই ধর মাংসখান আজকে গোটা রাস্তা নুকায় নুকায় নিয়ে আসিনু, কেউ যাতে না দেখা পায়। আর রান্ধিনে ফটাফট ঘর তুইও নুকায় তুইস, না হলে আজকাও ফের জামাই তুলে আসবে, আজকাও আমরা ভালো মতো খাবার নাই। ধর ও জামাই আসিলেন? হ্যাঁ তা কি করেন তে? এ না ছাগল খাবার দি। হো জামাই, বসেন বসেন, আজকে আলু ভাজা ভাত খাই যাবেন। হ্যাঁ আলু ভাজা ভাত। আচ্ছা তো ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খাই যান আজকা। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। শ্বশুর মশাই, এই তো তোমরা তো মাংস নিয়ে আসেন, আর কজন বলে শুধু আলু ভাজা ভাত। মাংসের কথা ভুলে গেলেন নাকি? হঠাৎ ছিলেন যে? হ্যাঁ জামাই, আমরা ওই যে ভুলি গেল মাংসটার কথা। হ্যাঁ টুম্পা তুইও ভুলে গেলিস, মুই না ভুলিবা পারুম। হ্যাঁ নাহলে নষ্ট হয়ে গেল যদি আমরা না আসি নয়। হ্যাঁ নষ্ট হলো, নষ্ট হারামজাদা নষ্ট হলো। হয় সেদিনকাই মাংস আনো ওদিনকাই খালি হাজির হয়ে যায়, আজকাও খাবার দিলে ভালো করি। দেখ খাওয়া দেখ জামাইটা, না খাওয়া দেখ খাওয়া দেখ। থাকো তাহলে। আচ্ছা যেদিনকাই মাংস নিয়ে আসুন সেদিনে জামাই কি করে আসে, নিশ্চয় তুই খবর দিস না? হ্যাঁ, মোর খাই দেয় কাম নাই, মুই খবর দিবা যাম। মুই ঠিকঠাক খাবার পাওনি আর মুই জামাইটা খবর দিবা যাম। খবর পাহা কোস থাকি, মাংস আনিলেই হাজির, মাংস আনিলেই হাজির। আচ্ছা বর্জেন, মুই যেদিন যেদিন মাংস নুং সেদিন সেদিন তুই মোর জামাইটা খবর দিস না? আচ্ছা এরকম খবর দেওয়ার কি দরকার কত? পারলে তুই দুই এক পিস যাই এনে খাই আসিস, তাও এরকম জামাই খবর দিস না। হ্যাঁ আমি খবর দিছি। এই ও কোন দিন মাংস নিস না নিস ওগুলো খবর আমি রাখি। বলতে আমার জামাইয়ের জন্য মুখ আজকে এরকম কথা শুনবা হচ্ছে।
আজকে মাংস রান্না করেন? হ্যাঁ, বসো বসো, খাই যান। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমরা ছি। খবর পাহা খুঁজ থাকি জামাই, যে দিনে মাংস আনুন সেদিনে খবর পাই যা। হ্যাঁ এটো হবা পারে। আচ্ছা ভাস্তা, মুই যে তোর ঠিনা থাকি মাংস নি যাও, ইটো কথা কি মোর জামাই কই? হ্যাঁ মোর খাদ্যে কাম নাই না, তোর জামাই মুখ যাং তুই কোন দিন খা মাংস নিছি না নিছি, মোর তো এদিক ব্যবসা নাই নাকি? তোমার তো মানুষ কত মোর নিজেতে মাংস কি লোকে ভাই। ও তোমরা না, আমরা তো তোমার বাড়ি যাই না, আজকে তোমরা পাঙ্কাশ মাছ রান্না করিয়ান না? আচ্ছা জামাই, হ্যাঁ? তোমরা বুঝা পাহান কি করি, আমরা কি রান্না করি? কি করিবে বুঝা ভাই, তোমরা বুঝা পাননি? গন্ধ যে পাওয়া যায় সঙ্গ দিন ভালো করে। নে তো কিরম বলে সেন যাহা আমার বাড়ির কোন দিকে এবার মাংসের গন্ধ যায়, দুয়ার দিবের আমাদের। হ্যাঁ হান দেখ একটা সেনও যাবা দিব না। গন্ধ পাই মাংসর, বাহ। কি ব্যাপার, আজকে কি তোমরা বিরিয়ানি রান্না করেন? যা শালা, গন্ধ ভাগানিয়ার জন্য সেন মারি না ওইগুলো, বিরিয়ানির গন্ধ পাহা। তোমরা বিরিয়ানি রান্না করেন তা আমাকে খবর দিলেন নি? ইনাই বাড়ি তাও। হ্যাঁ করো রান্না করো।